আজ আমি বিশাল খুশি, কারণ আমরা সপরিবার আজ বেরিয়ে পড়লাম একটা জিনিস কিনতে। খুবই প্রয়োজনীয় জিনিস, যেই জিনিসটা কিনতে যাচ্ছি সেটা প্রায় বলতে গেলে খুবই প্রয়োজনীয়। তাই এখানে আমরা অটোতে উঠে পড়েছি, তারপর নামলাম। প্রথমে একটা সামনে যেই ইলেকট্রনিক্সের দোকান সেখানে এলাম। বুঝতেই পেরেছো, এবার আমরা এসেছি ফ্রিজ কিনতে। এখানে নানা রকম ফ্রিজ ছিল। এই ফ্রিজটা তো দারুণ লাগছিল, এই সি গ্রিন কালার ফ্রিজটা। এখন চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি কোনটা পছন্দ, কিন্তু তেমনভাবে পছন্দ হচ্ছে না যেটা এক ধাক্কায় পছন্দ হবে। তাই আমরা পাশের ইলেকট্রনিক্সে চলে এলাম, গ্রেট ইস্টার্নে। এইখানে ঢুকে একটা ফ্রিজ পছন্দ হয়েছে, কিন্তু কালারটা যেহেতু অ্যাভেলেবেল ছিল না, তাই তারা অর্ডার দিল, কিন্তু কবে ডেলিভারি দেবে সেটা জানি না। তারপর আমরা চলে এলাম একটা খাবারের দোকানে, পাশেই ছিল বাদশা। এখানে রোল চাউমিন দারুণ বানায়। তাই মন খারাপ করে মনের দুঃখে একটা চিকেন রোল অর্ডার করে নিলাম। এরপর অটোতে উঠে বাড়ির পথে রওনা দিলাম। আর ভাবতে ভাবতে এলাম কবে যে ফ্রিজটা ডেলিভারি পাবো কে জানে, এই গরমে পাবো তো। যাই হোক, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।